We say our goodbyes and light up like fireflies, 'cause there's so many things left to explore. I don't wanna hold you back. Your heart is safe with mine, and I can't find the words to keep you, but I don't think I want to, 'cause we're living it up for love, living it up for love. Just keep living it up for love, living it up for love. Whatever is good for you. গুড মর্নিং এন্ড ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আমি সায়ন্তন, আমি পায়েল, আর তোমরা দেখছো সায়েল স্টোরিজ। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে শেরগাঁও। শেরগাঁও হচ্ছে অরুণাচল প্রদেশের একটা অফবিট জায়গা। তো এখন ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্ট করার পর আমরা এখান থেকে ফটফট বেরোবো। ব্রেকফাস্টে আছে রুটি আর আলু জিরা। কালকে আমি সারাদিন আলু খাইনি, তো আজকে খাবো, ভালো লাগছে। তো আজকেও কিন্তু ওয়েদার বেশ ক্লিয়ার। এটা কিন্তু আপার বমডিলা। थैंक यू, जरूर आएंगे, हैप्पी ट्रैवल। नेक्स्ट टाइम भी जरूर बिल्कुल बिल्कुल जरूर आएंगे और सभी को आने के लिए बोलेंगे। सबको সবাইকে এটাই বলছি যে দিদির হসপিটালিটি এবং দিদির হাজবেন্ড দুজনেই ভীষণ ভালো মনের একজন মানুষ। এই প্রপার্টিটা এয়ারবিএনবিতেও দেওয়া আছে। তোমরা যদি বেশ অনেকজন একসাথে মিলে মজা করতে চাও, এই জায়গাটায় বমডিলাটাকে এনজয় করতে চাও, দেন এই প্লেসটা খুব ভালো। আর যেহেতু অ্যাটাচ বাথরুম নেই, সেই জন্য ফ্যামিলি যদি আসে একটা গ্রুপে বা কোনো গ্রুপ আসে, সেক্ষেত্রে আরো বেশি সুবিধা হবে একদম। আর কাপের এলেও কোনো অসুবিধা নেই, আমরাও তো এসেছিলাম, কোনো অসুবিধা হয়নি, আমাদের কোনো অসুবিধা হয়নি। এবং কোনো প্রবলেম হলে দিদিকে বললে দিদি সলভ করে দেবে। খাবারের কোয়ালিটি কিন্তু খুব ভালো, দিদির রান্না খুব ভালো। সো এখানে একটা ভালো এক্সপিরিয়েন্স নিয়ে আমরা যাচ্ছি, একটা ভালো স্মৃতি নিয়ে আমরা যাচ্ছি। নেক্সট টাইম অরুণাচল প্রদেশে এখানে এলে অবশ্যই আবার দিদির কাছে আসবো। তখন দিদির হয়তো প্রপার্টি আরো বড় হয়ে যাবে, আমরাও সেটাই চাইছি। সো তোমরাও এসো, এই জায়গাটাকে এনজয় করো। থ্যাংক ইউ সো মাচ। थैंक यू दीदी। थैंक यू दीदी। आना बाय, से बाय टू एवरीवन, से बाय। हाँ, सबको बोलो हम लोग के होम स्टे पर आना है। इधर चले इससे है ना। बाय, लव यू, बाय। या अच्छे से रहना, फिर आएंगे, টাটা। এটা হচ্ছে মনেস্ট্রির রাস্তাটা। মনেস্ট্রির রাস্তা থেকে ঠিক বেরিয়েই এখানে দেখো তেনজো হোমস্টে। এই যে হোমস্টে বাইরে থেকে এখানেও একটা পার্কিং এরিয়া আছে, আর রাস্তার উপরেও তোমরা গাড়ি পার্ক করতে পারো। ঢোকার ঠিক একটু আগে একটা ব্রিজ পড়ে, সেই ব্রিজ থেকে একটু ঢুকে এলে একটা অ্যাপেল গার্ডেন আছে। তো এখন সেই অ্যাপেল গার্ডেনের কাছে আমরা দাঁড়িয়ে আছি। মানে পুরো অনেক কিছু আছে, বেরি টেরি সমস্ত কিছুরই গার্ডেন, হর্টিকালচার ফার্ম একটা রয়েছে। তো সেখানেই আমরা ঢুকেছি, বাইরেটা দাঁড়িয়ে আছি। তো এই হচ্ছে জায়গাটা। এখানে মানডে টু স্যাটারডে অনলি লেখা আছে, আর সানডে হলিডে। তার মানে আজকে সানডে আছে। আর ভিজিটিং আওয়ার্স হচ্ছে 7:30 থেকে 3:30 পর্যন্ত। তো এই হচ্ছে জায়গাটা। এই গেটটা দিয়ে ঢুকে যেতে হয় বললো। তো দেখো এগুলো পুরোটাই অ্যাপেল গার্ডেন। এখানে বোর্ড লাগানো আছে, বিভিন্ন রকম অ্যাপেল এখানে হয়। আর এগুলো নার্সারি টাইপ, এখানেও ভেতরে কিছু গাছপালা আছে। এখানে বেসিক্যালি পুরোটাই হচ্ছে অ্যাপেল গার্ডেন। এই যে এর মধ্যে এগুলোরও অ্যাপেল গাছ আছে। সেপ্টেম্বরে পুরোটা তুলে নেওয়া হয়েছে। তোমাদের মনে আছে তার আগের ব্লগে আমরা একটা ফল খেয়েছিলাম, পার্সেমম, যেটা আমাদের ভীষণ ভালো লেগেছিলো। এখন এই পার্সেমম যে ফলটার গাছের কাছে যাচ্ছি আমরা, কয়েকটা গাছ আছে। তো ওর খুব ইচ্ছা ছিল যে গাছটা দেখবে এবং গাছ কাছে যাবে, তখন সেখানেই যাচ্ছি। তো এই রাস্তা দিয়ে এখানে এলাম, আর দেখো কত হয়ে রয়েছে পার্সিমাম। এটা এখন আমার ফেভারিট ফ্রুটসের মধ্যে একটা হয়ে গেছে। একবার খেয়েই খুব ইচ্ছে হচ্ছে একটা তুলে খাই। কত হয়েছে গাছে, কি ভালো লাগছে এখানে দেখো। আর ওই দিকের গাছগুলো কি সুন্দর দেখতে লাগছে, অসাধারণ লাগছে। বাইরে এত গরম চারদিকটা, আর এখানটা একটা সুন্দর হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখানে তো কয়েকটা পার্সিমাম গাছ দেখতে পাচ্ছি, এবং ফলে ভরা সবুজ গাছে, একদম অরেঞ্জ অরেঞ্জ কালারের বড় বড়, দেখে প্রচণ্ড লোভ হচ্ছে। তার পাশে এগুলো একই টাইপের দেখতে পাতাগুলো, বাট গাছের কালারগুলো আলাদা। বুঝতে পারছেন এটা একই গাছ কিনা।
বাট এটা দেখতে দারুণ লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। যেটা কনফিউশন ছিল এগুলো কি গাছ, এগুলো পার্সিমাম গাছ, এই মাত্র দেখলাম এখানে একটা হয়ে আছে। ঢুকে আমি 3-4টে পার্সিমাম কুড়ালাম, আরো আছে। আমরা এই জায়গাটা প্রায় আধ ঘন্টার ওপর আছি। জায়গাটা এত ভালো, ওই গাছটার নিচে গিয়ে আমি এতগুলো পেয়েছি, এখনো প্রচুর পড়ে রয়েছে, আমি কুড়াইনি কারণ নিয়ে যেতে পারবো না বলে। জানি না এগুলো খাওয়া যাবে কি না, বাট আমি এগুলো পেয়েছি। 3টের দাম, এগুলো 4টের দাম 160 টাকা এরকম নিচ্ছিল, মানে এক কেজি। আমি তার মানে কত টাকা ইনকাম করে ফেলে এখানে। চলো। ইচ্ছে ছিল একটা এই খাবার এখানে দাঁড়িয়ে এখান থেকে এটা কুড়িয়ে মুছে খেলাম, মানে খাচ্ছি। এটা পড়েছিল কিন্তু এটা পুরো পাকেনি, এটা কষা টাইপের হয়ে আছে, কিন্তু মিষ্টি প্রচুর আছে। মানে পার্সিমাম বাগানে দাঁড়িয়ে একটা সুন্দর একটা ফল খাওয়া, আগের ব্লগে বলেছি, ইটস লাইক হেভেন। হ্যাঁ, দারুণ খেতে। হিয়াজলি বারবার বলছি অরুণাচল প্রদেশে কিন্তু এটা মাস্ট ট্রাই। যে কটা পার্সিমাম আমরা কুড়িয়েছে চারদিকে এরকম বগল দাবা করে সোয়েটারের মধ্যে লুকিয়ে নিয়ে যাচ্ছি, লোকাল লোকজন দেখলে আবার যদি চেঁচায়, কিন্তু আমরা বলে দেবো যে আমরা কুড়িয়েছি, বোঝা যাচ্ছে মোটাগুলো শুকিয়ে আছে। টাইম স্পেন্ড করলাম আমরা এখানে, দারুণ। আর ফটো আর ভিডিও দেখার জন্য ইনস্টাগ্রামে আমাদের ফলো করতে ভুলো না। হর্টিকালচার ফার্মের পিছনেই এইদিকে একটা রাস্তা আছে, এখানে এসেই একটা ফিশ পন্ড রয়েছে, সেখানে নাকি খুব সুন্দর ভিউটা এবং অনেক ফিশও রয়েছে। আমরা ওখানেই যাচ্ছি। আগেরবারে নিপনজি আমাদের সাথে গিয়ে মানে মিস করে গেছে, ওই কি পার্সিমাম পায়নি, ওই জন্য এবারে যাচ্ছে যদি ফিশ পায়। তো এই মেন গেট, আর মেন গেট দিয়ে ঢুকেই ডিপার্টমেন্ট অফ ফিশারিজ, ট্রাউট ফিশ রয়েছে, শেরগাঁও মিনি ট্রাউট হ্যাচারি। চলো গিয়ে দেখি কি আছে। সো এখানে টোটাল 4টে ফিশ পন্ড আছে, ছোট ছোট সাইজে, খুব বেশি বড় না, হয়তো উপরেও আছে। এই পরিবেশটা এত ভালো, এখানে দেখছি ভালো চাষবাসও হচ্ছে। এখানে দেখো লঙ্কা তুলছে, আরো কপি টপি অনেক কিছু সবজি টবজি হয়েছে দেখছি। ফিশ পন্ডের পাশ দিয়ে ওপরে একটা সরু ঝর্ণা আছে। তো এটা হচ্ছে মেন রাস্তা থেকে একটু ঢুকে এসি, এখানে একটা ব্রিজ পড়বে। আর চারদিকের ওয়েদারটা দেখো, জাস্ট মারাত্মক ওয়েদার। যে নদীটা দেখতে পাচ্ছ, এই নদীর পাড়ে এখানে কিন্তু ক্যাম্পিংও হয়, দেখতে পাচ্ছ অনেকগুলো গাড়ি দাঁড় করানো আছে, টেন্টও খাটানো আছে। তখন এই জায়গাটা ছেড়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। দারুণ লাগলো এই জায়গাটা, সুন্দর আর ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো চলো। ওখান থেকে জাস্ট একটুখানি এসে একটা হ্যাঙ্গিং ব্রিজ দেখতে পেলাম, ওই জন্য দাঁড়িয়ে পড়লাম। তো চলে যাওয়া যাক। আজকে পুরো ন্যাচারাল জিনিসপত্র হচ্ছে निपन जी, आज हम लोगों के साथ पूरा नेचुरल चीज हो रहा है। ये जो हैंगिंग आपको साथ दिया, बिल्कुल बिल्कुल, बस आपका प्यार है, भगवान का आशीर्वाद है। थैंक यू सो मच। এটা হচ্ছে লোহার একটা হ্যাঙ্গিং ব্রিজ, অনেকটা মজবুত আছে। বেশ হেলচে ঝুলতে আমরা যাচ্ছি। আর এদিকে কিন্তু রিভারের ভিউ আছে, চারদিকের ল্যান্ডস্কেপ ভিউটাও কিন্তু অপূর্ব। হ্যাঙ্গিং ব্রিজের এদিকে একটা কিউট এসে তো আমাদেরকে দেখে দেখে পালাচ্ছে। ওখানে নদীর পাশে যেমন ক্যাম্পিং হচ্ছিল, এখানে নদীর পাশে পিকনিক হচ্ছে। এই জায়গাটা কিন্তু দারুণ। সে হাই, या आप भी कर दो एक बार हाई, सबको हाई कर दो एक बार, हाई हाई, थैंक यू। এই শেরগাঁও জায়গাটা যারা নেচার ভালোবাসো তাদের জন্য পারফেক্ট। আমার পুরো 9 দিনের ট্রিপে আজকের দিনটা আমার বেস্ট লাগছে। এখানে দেখো একটা ন্যাচারাল পুল রয়েছে। কারণ আজকের দিনে তুমি সবথেকে বেশি ছবি তোলার জায়গা খুঁজে পেয়েছো। না, ছবি তোলার জন্য না, আমার নেচার পছন্দ। আমরা হ্যাঙ্গিং ব্রিজ থেকে নেমে একদম পিছনের দিকে গিয়েছিলাম, জায়গাটা অপূর্ব, মানে আকাশ, ছবি আসছে কি বলবো, সিরিয়াসলি জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছা করছে না। আজকের ব্লগটায় মানে সকাল থেকে যে জিনিসগুলোই দেখাচ্ছে, যেগুলো পুরো ন্যাচারাল জিনিসপত্র, মানে নিজেদেরই এত ভালো লাগছে, পুরো এনজয় করছি আজকে আমরা। লাস্ট দিনটা বলেছিলাম এনজয় করবো, এনজয় করতে করতে শেরগাঁও যাচ্ছি আজকে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর আমাদেরকে প্লিজ ইনস্টাগ্রামে ফলো করতে ভুলো না।
সামনে নদীটা এত সুন্দর লাগছে, চারিদিকে সবুজ পাহাড়ে ঘেরা এরকম একটা ছোট্ট নদী। এই রাস্তাটা হেভি লাগছে আমার, দারুণ লাগছে। পুরো আজকে পাগলের মতো হয়ে গেছে, চারদিকটাই ভীষণ সুন্দর লাগে, চারদিকটাই। শেরগাঁও ভিলেজ যাওয়ার আগেই মানে ঢোকার আগেই একটা বোর্ড পড়বে শেরগাঁওয়ের, ঠিক তার আগে একটা গলি পড়বে, রাস্তা পড়বে, সেখান দিয়ে এই একটা গুম্ফা রয়েছে, মনেস্ট্রি রয়েছে, সেখানেই আমরা এসেছি। পুরো একদম নেচারের কোলে, শান্তশিষ্ট জায়গায়, কিন্তু আজকে মনে হচ্ছে বন্ধ, কেউ নেই। তো এই মনেস্ট্রি থেকে আমরা এখন এইখানেই একটা গলির মধ্যে দেখলাম হাইড আউট ক্যাফে বলে সাইন দেওয়া আছে, ওখানেই যাচ্ছি, দেখি কেমন হবে। ওখানে যদি ভালো হয় তাহলে ওখানে লাঞ্চ করবো আমরা। ওখানে আমরা লুকিয়ে লুকিয়ে লাঞ্চ করবো, হাইড আউট ক্যাফে। ওটা ক্যাফে যাওয়ার রাস্তায় একটা নদী পড়লো, বলছে নাকি নদীর ওপর দিয়ে যেতে হবে, এই রাস্তাটা দিয়ে যেতে হবে, আর নাহলে ওই দিকে ঘুরে যেতে হবে। তো এখানে আবার এখানেও দেখছি পিকনিক করছে লোকাল, না বেশ ভালো জায়গাগুলো। তো আমরা ফাইনালি ডিসিশন নিলাম জুতো খুলে নদীর ওপর দিয়ে হেঁটে হেঁটে যাব। প্রচণ্ড ঠান্ডা জল, পা মানে অবশ হয়ে যাচ্ছে টাইপের। না আমার ফান একটু লাগেনি, আমার পা পুরো ব্যথা হয়ে গেল। চলো এখন কতটা হাঁটতে হবে কে জানে। নামটা সেই দিয়েছে হাইড আউট। কোথায় রাস্তা থেকে জঙ্গলের মধ্যে নদী পেরিয়ে লোকজন যাচ্ছেও। অ্যাকচুয়ালি এখানে যদি বোলেরো বা ওই টাইপের গাড়ি নিয়ে আসো তাহলে খুব সুবিধা হবে, তাহলে গাড়ি থেকে নামতে হবে না। আমাদের গাড়িটা এক্স্যাক্টলি, আর আমাদের গাড়িটা সুইফট ছোট, তো গাড়িটা গেল না, রিস্ক নিল না। আর এত লোক যাচ্ছে দেখে আমরা ভাবলাম হয়তো ভালোই হবে, গিয়ে দেখি। তো ফাইনালি লোকালের থেকে জানতে পারলাম যে এইদিকেই ক্যাফেটা, খুঁজে বেড়াচ্ছি তখন থেকে জঙ্গলের মধ্যে, অন্যরকমই একটা ফিলিংস লাগছে, ব্যাপক লাগছে আজকে। এখানেও কিন্তু এরকম জল পার করে যেতে হবে, যদিও এদিকে একটু রাস্তা টাইপের করা রয়েছে পাথর দিয়ে দিয়ে। আমি দেখছি অনেক গাড়িও এসেছে, লোকালরাই অনেকে আসছে দেখলাম, আজকে সানডে যেহেতু, দুপুরে লাঞ্চ করতে। ফাইনালি পেয়েছি হাইড আউট 4 ক্যাফে কাম রেস্টুরেন্ট। তো ভেতরে ঢুকেই হাইড আউট 4-এর একটা লোগো, তার সাথে এই যে দেখো এরকম বসার জায়গা আছে, ছোট্ট একটা কিউট বুক সেলফও আছে, আর মেইন ক্যাফেটেরিয়াটা হচ্ছে এটা। এখন ভেতরে যাই। এখানে সিটিং এরিয়া আছে, আর বাইরে যদি ন্যাচারাল ওয়েতে বসতে চাও তো সেটাও অপশন আছে। আর এখানে ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কস দুটোই অ্যাভেলেবেল আছে। মেনু কার্ডটা একবার দেখে নাও, এখানে বেশ রিজনেবল প্রাইসে জিনিসপত্র পাওয়া যাচ্ছে। খাবার অর্ডার দিয়ে এসেছি, 20 মিনিট টাইম লাগবে, অনেকটাই ভিড় আছে। আর এটা 3 মাস জাস্ট ওপেন হয়েছে ক্যাফেটা, তো তোমাদের জন্য একটা নতুন জায়গার সন্ধান দিলাম এখানে এসেও, আর আমরাও সারপ্রাইজড হলাম জায়গাটা এসে, আমাদের খুব ভালো লেগেছে। আর ক্যাফের ঠিক পিছন দিকে এসে একটা নদী পড়ছে, এখানে নদীর আশপাশে বা ক্যাফের সামনে যে পোর্শনগুলো রয়েছে সেখানে কিন্তু নিজেরা টেন্ট লাগিয়ে নাইট স্টে করতে পারো, এবং এখান থেকেও টেন্ট রেন্টে পেতে পারো তোমরা। আর এই ক্যাফেটা কিন্তু সারা রাত খোলা থাকে, মানে 24/7 খোলা থাকে, রাত 11টা পর্যন্ত খাবার পাবে, বাকি ড্রিঙ্কস পে করে তারপর তোমরা ওখানে টেন্ট খাটিয়ে নাইট স্টে করতে পারো। তো অরুণাচল প্রদেশে এসে এই লাস্ট দিনে এত কিছু ভিজিট একটা প্লেস তোমরা, মানে আমরা বলতে পারি। এক্স্যাক্টলি, খাবারটা যদি বাদও দিই, যদি বাজেও টেস্ট হয়, কিন্তু এই যে ভাইবসটা এটা আলাদাই। যারা ভীষণভাবে জঙ্গল আর প্রচন্ড অ্যাডভেঞ্চার পছন্দ করো তাদের জন্য কিন্তু এই জায়গাটা পারফেক্ট একটা জায়গা। ক্যাফেতে এসেও একটা কিউট বেবির সাথে দেখা হয়েছে, এর নামও তেনজিং। পুরো আপেলের মতন। তো ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর খাবার এলো। এখানে হচ্ছে ড্রাই চিলি চিকেন ফর স্টার্টার, এটা হচ্ছে মশলা ধোসা, আর ওটা হচ্ছে নুডলস আর স্প্রাইট। আর দেখেইছো তোমরা, এখানে আমরা প্রত্যেকদিনই ভাত ডাল খাচ্ছিলাম দুপুরে এবং রাতে, কিন্তু এখানে ওটা পাওয়া যায় না, সেই জন্য আমরা এগুলো খাচ্ছি। যেহেতু ক্যাফেটা নতুন ভাবলাম একটু ট্রাইও করে নিই। খাবারের টেস্ট ভালো ছিল, কিন্তু আমরা একসাথে দিতে বলায় এক একটা জিনিস ঠান্ডা হয়ে গেছিলো। নুডলসটা খুবই ভালো ছিল আমার, হ্যাঁ। তো খাওয়ার দামও কম, মানে রিজনেবল, 280 টাকা, বুঝতেই পারছো, রিজনেবল। সো ওয়েলকাম টু শেরগাঁও। তো ওই যে শেরগাঁও বোর্ডটা যাওয়ার আগেই ডান দিকে যে রাস্তাটা বেঁকে যাচ্ছে, ওই রাস্তাটা দিয়েই ক্যাফেটা চলে যায়। শেরগাঁও যাওয়ার রাস্তাটা জাস্ট দারুণ, ছবির মতো, চারদিকটা ঘন জঙ্গল, পাহাড়ে ভরা, আর একদম দারুণ রাস্তা। আমরা এখন যাচ্ছি চসকরং ওয়াটারফল বলে একটা ওয়াটারফল রয়েছে, রাস্তা থেকে একটু নেমে এসে গাড়ি পার্ক করিয়ে হেঁটে প্রায় 1 কিলোমিটার মতো যেতে হবে এই ব্রিজটা ক্রস করে। এটা হচ্ছে কামিং রিভার,
প্রত্যেকটা জায়গাতেই এই রিভারটা আমরা ক্রস করছি। ওই রাস্তা দিয়ে সোজা হেঁটে এসে একটা ফার্ম হাউস মতো পড়বে, মানে গরু ফরু আছে, আর এদিকে অ্যাপেল গার্ডেন আছে। এখন হাঁটছি নদী আর সামনে ওয়াটারফল নিয়ে। এখানে দেখো অনেকগুলো কটেজ হয়েছে, হোমস্টে হচ্ছে মনে হচ্ছে। ওখানেও মনে হয় সিটিং এরিয়া ওরকম হচ্ছে। এখানেও লাল লাল পাতাযুক্ত পার্সিমম ট্রি রয়েছে, কি ভালো লাগছে দেখতে। মনে হচ্ছে যেন কোনো একটা ট্রেক করছি, যেরকম রুট দিয়ে আমরা আসছি ট্রেক করতে করতে যাচ্ছি। তো এরকম রাস্তা দিয়ে আমরা অনেকটা এলাম জঙ্গলের মধ্যে দিয়ে খুঁজে খুঁজে। মনে হচ্ছে সামনে আছে। হ্যাঁ, সামনে প্রচন্ড আওয়াজ হচ্ছে। আর রাস্তাঘাট দেখো, ওয়াও, জাস্ট অসাধারণ। তো ফাইনালি চস্করং ওয়াটারফলস, এখান থেকে দেখে নাও। পুরো 20-25 মিনিট হাঁটার পর আমরা এখানে পৌঁছালাম। ফাইনালি ও নিচে আসছে, উসকো পাকড়িয়ে। রাস্তাটা কিন্তু মারাত্মক খাড়াই টাইপের। থোড়া রুকে ধীরে। এত কষ্টের পর এইখানটা এসে বসে থাকতে দারুণ লাগছে। দাদা কেমন লাগছে? কেমন লাগা আপকো? অনেক কষ্ট করে এই জায়গাটা এসেছি, খুব ভালো লাগছে। ডেফিনেটলি কাম। আর আমাদের শেরগাঁওয়ের মানে এটা আজকে লাস্ট পয়েন্ট ছিল যে হ্যাঁ এটা কভার করলে আমাদের দিনটা সার্থক হবে। অ্যান্ড থ্যাঙ্কস টু গড আমাদের দিনটা সার্থক হয়েছে। আই হোপ এই ব্লগটা আশা করি তোমাদেরও ভালো লাগছে। অ্যান্ড স্পেশালি এর তো দারুণ লাগছে। নেচার, এটাও নেচার, ফুল নেচার আজকে। উই আর সো হ্যাপি টুডে। যাওয়া যাক ওপরে। ওঠাটাও কিন্তু খুব চ্যালেঞ্জিং। এইমাত্র বলছিল রক ক্লাইম্বিং এর কথা মনে পড়ছে, দার্জিলিং এর। ছোটোখাটো একটা অ্যাডভেঞ্চার করে আমরা আবার ফিরছি, কেউ ছিল না, তো দারুণ লাগছে। তো যেমনটা দেখালাম এই চস্করং ওয়াটারফলের একদম পাশেই কটেজগুলো হচ্ছে। তো তোমরা যদি একেবারে অরুণাচল প্রদেশের অফবিট জায়গায় থাকতে চাও তো এই জায়গাটায় তোমরা এসে কিন্তু স্টে করতে পারবে, এটা কমপ্লিট হয়ে গেলেই। শেরগাঁওতে একেবারে হাইওয়ের ওপরে ভ্যালি ভিউ ইংলিশ স্কুল রয়েছে, তার অপোজিটেই আমাদের হোমস্টেটা রয়েছে। ডিকেটি হোমস্টে হচ্ছে পার্কিং এরিয়া। টোটাল 5টা রুম রয়েছে। 600 থেকে একেবারে 2500 পর্যন্ত রুম, যার যেমন বাজেট সেই অনুযায়ী রুম নিতে পারো। তো আমাদের রুমটাকে দেখিয়ে দিই, এখান দিয়ে ঢুকেই আমাদের রুম। তো এটা হচ্ছে আমাদের রুম, বিশাল বড় একটা রুম, টিভি, কাবার্ড, সোফা সমস্ত কিছু রয়েছে। বেডটাও 3 জন শোয়া যাবে। আর ওয়াশরুমও বড়ই রয়েছে, কোমোড সিস্টেম আছে, গিজারও লাগানো আছে। আর কাবার্ডটা তো মানে এতই বড়। হ্যাঁ, এখানে মানে সবার মাল ধরে যাবে। আর এখান থেকে বেরিয়ে আরেকটা রুম রয়েছে, এই যে এরকম। এটা ড্রয়িং স্পেস, বেশ সাজানো গোছানো, দিকে গাছপালাও রাখা রয়েছে। আর ওই দিকটা কিচেন। আর এখান থেকে বেরিয়ে এই যে এই রুমটাই বলছিলাম, যেটা 600 টাকার, অ্যাটাচ বাথরুম নেই, জাস্ট রুম থেকে বেরিয়েই হচ্ছে এইখানেই হচ্ছে ওয়াশরুমটা, বা জাস্ট বেরিয়ে এইখানেই। আর এখানেও আর একটা ড্রয়িং আছে, আর ওইদিকে আরও 2টো রুম রয়েছে। তো সমস্ত রকমের প্রাইসের রুম পেয়ে যাবে, যেটা ইচ্ছা তোমরা সেটা বুক করতে পারো। তো সারাদিন অনেক ঘোরাঘুরি হলো, এবার একটু রেস্ট নেবো। আর সব থেকে রেস্টটা দেবো হচ্ছে আমাদের ফোনটাকে, আমাদের ফোনে একটুকু চার্জ নেই। এখানে না PS3 আছে, যারা গেম খেলতে ভালোবাসে তাদের জন্য এখানে ফিফা লাগানো আছে। দেখি আমি যদি পাই একটু চান্স পাই খেলতে। বিশাল বড় টিভি আছে। তো আমরা এতক্ষণ ওখানে আড্ডা মারছিলাম, কথাটা তো বলছিলাম। এখন আমরা ডিনার করতে বসেছি। বুখারি, হ্যাঁ বুখারি। এই গরমটা আর রাতের ডিনার খুব সিম্পল, ভাত, রাইস, শাক, আলু গোবির তরকারি, তার সাথে ডাল আর রোস্টেড পাঁপড়। আর এখানে দিদি আমাদের সার্ভ করছেন। এখানে চাটনি দিয়ে গেল ডলে, তারপর ব্যাম্বু শুট আর সেজওয়ান পেপারে। তো বেশ সুন্দর দেখতে চাটনিটা। খেতে কেমন? কেমন একটা গন্ধ লাগছে না। তো আমাদের ডিনার কমপ্লিট। ডিনারটা কিন্তু মোটামুটি ছিল। আর এখানে হচ্ছে ভেজ 170 পার প্লেট, আর নন ভেজ হচ্ছে 260 পার প্লেট। তো তারপর ডিনার করার পর আমরা ওখানে বসেছিলাম, আরও 2জন এখানে গেস্ট এসেছিলেন, তাদের সাথে সবাই মিলে গল্প টল্প করছিলাম আঙ্কেলের সাথে। তো অনেকটা রাতও হয়ে গেল, ভেবেছিলাম যে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কালকে আমাদের ফেরা আছে। ফেরা মানে কাল সন্ধ্যায় আমাদের গুয়াহাটিতে ট্রেন রয়েছে।
তো সকাল সকাল বেরোবো, যতটুকু এক্সপ্লোর করা যায় করতে করতে আমরা গুয়াহাটি পৌঁছাবো। তো কালকের ব্লগটাও তোমরা মিস করো না একদম। তোমরাও যারা আমাদের মতো এরকম গুয়াহাটি যাবে, সারাদিন কি করবে না করবে সেটাই টুকটাক আমরা দেখাবো, একটা আইডিয়া পেয়ে যাবে তোমরা। তো আজকে শেরগাঁওটা এই পর্যন্তই থাক, অনেক রাতও হয়ে গেছে, এবার ঘুমাতে হবে। আর আমার কাছে বেস্ট ডে ছিল আজকে, মানে আজকে আমার সব থেকে বেশি মজা হয়েছে ঘুরে। প্রচুর ফটো আর রিলস তুলেছে, হ্যাঁ ইনস্টাগ্রামে শেয়ার করবে। ভালো হয়নি আমি দেখলাম, যাই হোক এটা প্রত্যেকটা হাজবেন্ডের প্রবলেম, যারা ফিল করতে পারছো তারা জানো, কমেন্ট করে জানিয়ে একটুখানি। যতই ছবি তুলে যাও, যতই দাও হয় আর না, এরকম টাইপের আর কি। তো যাই হোক, আর বেশি বকাও না, ব্লগটা শেষ করছি এখানে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও, বেল নোটিফিকেশন অন করে দিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো অরুণাচল প্রদেশ সিরিজ। টাটা।